ଯେତେବେଳେ ଆମେ ବିଗତ ଏଗାର ଦିନ ଧରିକି ବାରମ୍ବାର ଏମିତି ଏ ଦୃଶ୍ୟ ଦେଖାଉଛୁ ଯେ ନବବଧୁ ଜଣଙ୍କ ଶ୍ୱଶୁର ଘର ଆଗରେ ଧାରଣା ଦେଇଛନ୍ତି আজ যেভাবে ভাবে গোটে রায় আসব আমি যাকে কহি কি কোটে চূড়া রায় চূড়া রায় তো কোয়াইপারি কিন্তু নববধূ যে ধারণা স্থলু উঠবে কি রায় আসবে এই আমি কৌছু যে গতকাল যেতবে পিটিশন কুবর্তন করা এবং নূিলযুক্ত হয়ে সেতবে অপর পক্ষর অর্থাৎ ডাক্তার সুমিত পক্ষে টাইম মগা যাই কিন্তু নিজ আড়ু এছ টি জি এম নিজে কৈছিলে যে মাছে নুহ আচালি ৰায় পাইব আৰু সেই ভিতৰত নিজ আড়ু এছ টি জি এম দু কাউনচেলিং কৰিলে আৰু সবঠু বড় কথা হ'ল কাউনচেলিংৰে নিজে এছ ডি জি এম প্ৰত্যক্ষভাৱে দুইজনৰ সৈতে আলোচনা কৰিলে কেতিয়া সংসাৰ উজাড়ু নযাওঁ সজাড়ি হৈ পঢ়ু এই ক্ষেত্ৰখনকি এছ ডি জি এম বাৰম্বাৰ বুজাইবাৰ গোটেই প্ৰকাৰ সূচনা আছে যেমতি কৈপাৰিবা যে বিগত দিন বিগত দিন মানক অৰ্থাৎ গত কালি যেতিয়া এছ ডি জি এম ঘণ্টা ঘণ্টা ধৰিকি এমান আলোচনা কৰি স্পষ্টভাৱে সময় দি যথেষ্ট সময় দিম যে ৰাতি তমাম আপোনাৰ চিন্তা কৰোঁ কা সৈত রুত নেগেটিভ চিন্তারা নিউটু পজিটিভ চিন্তাধারা রুহতু এবং দুহে আলোচনা করন্তু ଝିଅ ତରଫରୁ ତ ହଁ ହୋଇଛି କିନ୍ତୁ ପୁଅ ତରଫରୁ ଅର୍ଥାତ୍ ଡାକ୍ତର ସୁମିତ ସେ କ'ଣ ନିଷ୍ପତ୍ତି ନେବେ ଆଜି ତାହା ଏସ୍ ଡିଜିଏମ୍କୁ ଶୁଣାଇବେ ଏବଂ କିଛି ସମୟ ପରେ ମଧ୍ୟ ରାୟ ଆସିବ ଆମେ ଆପଣଙ୍କୁ ଚିତ୍ର ଦେଖାଉଛୁ ଅପୂର୍ବ ଏମିତିକି ଏସ୍ ଡିଜିଏମ୍ ଆଉ ଗୋଟିଏ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ କଥା କହିଥିଲେ ଯେ ଆପଣ କାହାକୁ ମଧ୍ୟ କୌଣସି ବାର୍ତ୍ତା ଦିଅନ୍ତୁନି କଥା ହୁଅନ୍ତୁନି ଆଲୋଚନା କରନ୍ତୁନି ନିଜେ ନିଜର ମାଇଣ୍ଡ ସେଟଅପ୍ କରନ୍ତୁ ତ ଆମେ ଆଲୋଚନା ତପସ୍ୱିନୀଙ୍କ ସହିତ ଆଜି କରିବାନି ସମାଜସେବୀ ପ୍ରମିଳା ତ୍ରିପାଠୀଙ୍କ ସହିତ କରିବା

নিশ্চয় গোটেই স্বামী পাখ দেখু নহয় মন কাই নহব ভাবি দিয়া পলি আপোনাৰ নিশ্চয় উঠিব নঘৰে পচিলে উঠিব তপস্বিনী আমাক প্ৰত্ৰিয়া পাৰি ৰায় আ স্পষ্ট ভাবে আজর রায় সারা ওড়শা সারা দেশ এবং বিদেশ রুম প্রতিক্রিয়া আসুছিল সে প্রতিক্রিয়া তাঁর নিকটে পচু আমি মধ্যে আশা যে যেভাবে ভাবে স্বামী স্ত্রী কমিটি মিশবে বা সেমান পুয় আড়ু অর্থাৎ ডাক্তার সুমিত কমিটি আলোচনা করছেন কোণ তা মত দে পুরা রাজ্যবাসী নজর রয়েছে তপস্বিনী লা এবং স্বামী স্ত্রী কলহ সামনা আসি তাহার কেউভাবে উপায়ের সমাধান হচ্ছে তা বর্তমানে দেখা রয়েছে কারণ কোর্টক রায় ଆଜି ଆସିବ ଆଉ କିଛି ସମୟ ପରେ ସମସ୍ତେ ଅପେକ୍ଷା କରିଛନ୍ତି ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ପୀତାମ୍ବର ନାୟକ ଆମ ପ୍ରତିନିଧି ଏ ନେଇ ପୁରା ଅପଡ଼େଟ୍ ଦେଉଥିଲେ